হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সন্তান এমন একটি শব্দ, বাবা মার কাছে সন্তান যে কী একটা শব্দ জানি না, কিন্তু সন্তানের প্রতি ভালোবাসা বাবা মার কোনো শেষ নাই। সন্তান যদি দেখতে সুন্দর হোক বা কুৎসিত হোক, কিন্তু বাবা মার কাছে তারা রাজপুত্র, রাজকন্যা। সন্তানের প্রতি অগাধ ভালোবাসা আল্লাহ তাআলার দেওয়া একটি দান। সন্তানদের আমরা এত ভালোবাসি, তাদের একটু কিছু হলে আমরা অস্থির হয়ে যাই।